আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানে দেখছেন সবাইকে প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজ আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার বাগাসলা গ্রামে আলিফ ডেইরি ফার্মে। এই ডেইরি ফার্ম থেকে মূলত অনলাইনের মাধ্যমে গাবি বিক্রি করা হয়ে থাকে। তো আপনারা যারা গাবি সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই ডেইরি ফার্ম থেকে গাবি যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে। তো আমি জানতে পেরেছি যে ভাই নতুন কিছু গাবি সংগ্রহ করেছেন। আমি আজকে আপনাদেরকে সেই গাবিগুলো দেখাবো এবং এই গাবিগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো, যে গাবিগুলোর জাত, তাদের দুধের পরিমাপ, তাদের চাওয়া দাম এবং বিক্রি দাম, আপনারা কীরকম দাম হলে এই ফার্ম থেকে এই গাবিগুলো সংগ্রহ করতে পারেন সেই সম্পর্কে। তো গাবির দাম জানতে আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা, তো ভাই আমরা তো জানতে পারলাম যে আপনি অনলাইনের মাধ্যমে গাবি বিক্রি করে থাকেন। বিক্রি করি ভাই। আচ্ছা, আবার কিছু নতুন কালেকশন করছি এর লাগা। আচ্ছা, কয়টা গাবি সংগ্রহ করছেন? আছে আপনার হইতাছে 7টা। 7টা? আচ্ছা, তো এইখানে 7টা আছে, আর আপনার ফার্মে কি আরো আছে? আরো আছে, ভিতরে আরো আছে। ভিতরে আরো আছে। হ্যাঁ। আচ্ছা, তো এখানে যে গাবিগুলো আপনার এবার যে কালেকশনে আছে এই গাবিগুলোর মধ্যে দুধের পরিমাপ কি রকম? দুধ আপনার হইতাছে 25 থেকে 15-18 পর্যন্ত আছে, নিচে 18। মানে নিচে 15-18, উপরে 25। আচ্ছা, তো চলেন আমরা আপনার গাবিগুলো একটু দেখেন ইনশাআল্লাহ। এটা কি জাতের গাবি ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত বয়স? এটা 2 দাঁত। 2 দাঁত বয়স। আর এটা কি বাচ্চা আছে না প্রেগন্যান্ট? বাচ্চা আছে ভাই, কোলে বকনা বাচ্চা। আচ্ছা, আপনার সব গাবির সাথেই বাচ্চা আছে? সব কটার সাথেই বাচ্চা আছে। আচ্ছা, আপনার এখানে তাহলে তো এটা ভালো যে সবাই যাচাই বাছাই করে নিতে পারবো। প্রেগন্যান্ট নাই, কোনো ঝামেলা না না, প্রেগন্যান্ট নাই। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা? এটা বকনা বাচ্চা। বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত দিন? বাচ্চার বয়স আজকে 6 দিন। 6 দিন। এটার থেকে কি রকম শাল দুধ টানতেছি? এটা থেকে শাল দুধ টানতেছি 9-8-9 টানতেছি। হ্যাঁ। পরিপূর্ণ দুধ কি রকম আশা করেন? এটা পুরোপূর্ণ 2 বেলা দাম আমি আশা করি হয়তো বা 13-14 হইবে। 13-14। হ্যাঁ। কত টাকা দাম দিচ্ছেন? এটা 1,65,000। 1,65,000? হ্যাঁ, 1,65,000। আচ্ছা, চলেন আমরা এখানে আরো গাবি বেশি শিখতে চাই। মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর একটি গাবি দেখতে পাচ্ছি। কি জাতের গাবিটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। গাবিটা কয় দাঁত বয়স? কেবল 2 দাঁত হচ্ছে। কেবল 2 দাঁত হচ্ছে। আচ্ছা, সাথে আমরা বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাচ্চা, সার বাচ্চা। আজকে 6 দিন বাচ্চার বয়স। বাচ্চার বয়স 6 দিন, সার বাচ্চা। হ্যাঁ। দুধ কি রকম টানতেছেন? শাল দুধ আপনি শাল দুধ গালতেছি সকালবেলা 14-13। সকালে 13-14? 13-14 এখনই। কি রকম দুধ আশা করতেছেন? দুধ 2 বেলা দা আশা করতেছি 17-18 হবে এটা। আচ্ছা, তো এটা তো প্রথম বিয়ানে বাচ্চা, তাই না? প্রথম বিয়ান। এই গাবিটা আপনি বিক্রির জন্য কত টাকা দাম চাচ্ছেন? বিক্রির জন্য চাওয়া দাম তো ভাই চাইলে তো মানুষ বিশ্বাস করে না, আর কথাবার্তায় তো মিললে হয় না। আচ্ছা আচ্ছা, কিনা বেচায় আপনার 2.60 হলে বিক্রি করবো। 2,60,000? 2,60,000। 17-18 লিটার। 17-18 লিটার। তো ভাই দামটা কি বেশি মনে হচ্ছে? না বেশি না, জাত ভালো তো ভাই। গরুগুলো আগে আসেন আপনি দেখেন। আচ্ছা আচ্ছা, গরুটা দেখেন, এই দেখেন এরকম করে দেখে নিতে হবে। পলিন টিভিয়ানের গরু কেবল 2 খান্দাতে গরুটা তার উঁচা হবে। আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে? না, আপনাদের এলাকায় তো অনেকে দেখা যায় 17-18 লিটার দুধের গাবি লাইরে ছেড়ে দেখে নিতে 80,000 2 লক্ষ টাকা দাম চায়। চাই, অনেকে চাই, কিন্তু ভাই দিতে পারবো না। তো ওই আসলে পরে বলে যে ভাই ওটা বিক্রি হয়ে গেছে, আমরা তো তা বলবো না। আমরা আইসা দেখেন যাচাই বাছাই করে নিয়ে যাইবো। তার মানে জেনুইনলি যদি গাবি 17-18 লিটার দুধ নিতে হয় তাহলে 2,60,000 টাকা লাগবে। 2,60,000 টাকা লাগবে। আচ্ছা, ঠিক আছে। তো চলেন আমরা আরো কিছু গাবি দেখেন। এটা কি জাতের গাবি? এটা রানী শঙ্কর ভাইয়া। রানী শঙ্কর। কয় দাঁত বয়স? এটা 6 দাঁত। সাথে বাচ্চা দেখতে পাচ্ছি। কি বাচ্চা? বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা হইছে। ফ্রিজিয়ান বাচ্চা। তো গাবিটা তো 6 দাঁত বয়স। এটা কততম বিয়ানে বাচ্চা হতে পারে? এটা দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান? দ্বিতীয় বিয়ান। আচ্ছা, অনেকে বলে শুধু যে আপনাদের এলাকায় 6 বিয়ানে সব দ্বিতীয় বিয়ান হয়, তৃতীয় চতুর্থ বিয়ান হয় না? দ্বিতীয় বিয়ানই, যেটা দ্বিতীয় বিয়ান সেটা তো দ্বিতীয় বিয়ানই বলতে হইব, বেশি বললে তো লাভ নাই। এই এলাকায় তো কেউ 6 দাঁতে তৃতীয় চতুর্থ বিয়ান হয় না, সবাই বলে যে 6 দাঁতে দ্বিতীয় বিয়ানই ভাই। দ্বিতীয় বিয়ানই? হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান। আচ্ছা, তো এখন আপনার এই বাচ্চার বয়স কতদিন বলছেন? বাচ্চার বয়স এটা হইছে আপনার 10 দিন। 10 দিন। দুধ কি রকম টানতেছেন? এটা সকালবেলা দুধ গালতেছি হইছে আপনার 12-11। 11-12? হ্যাঁ, 11। কি রকম দুধ আশা করতেছেন গাবিটা থেকে? 2 বেলা দা আপনার 2 বেলা দা 16-17 হইতেছে। 16-17 হচ্ছে? 16-17 হচ্ছে। আচ্ছা, তো এই গাবিটা তো দ্বিতীয় বিয়ান, তাই না? এই গাবিটার দাম চাচ্ছেন কত টাকা? এই গাবিটার দাম চাইতেছি ভাই 165 হলে বিক্রি করব। 1,65,000? 1,65,000। আচ্ছা, আগে দেখলাম 16-17 লিটার গাবির দাম চাচ্ছেন 2,60,000, আর এটা 1,70,000 নাকি? ওটা তো 2 দাঁত ভাই, ওটার মান আছে, কথাটা বুঝতে পারছেন? এটা কি জাতের গাবি? এটা ফ্রিজিয়ান ভাই। ফ্রিজিয়ান গাবি। কয় দাঁত বয়স? এটা 6 দাঁত। 6 দাঁত। হ্যাঁ। সাথে কি বাচ্চা এটা? এটা সার বাচ্চা।
সার বাচ্চা কততম বিয়ানের বাচ্চা এটা? এটা 3 নম্বর বিয়ান ভাই। তৃতীয় বিয়ানের বাচ্চা। হ্যাঁ তৃতীয় বিয়ান। আচ্ছা যাক একটা পাইলাম তৃতীয় বিয়ান। হ্যাঁ তৃতীয় বিয়ান আছে তো, থাকলে তো বলমুই ভাই। যেটা আমরা গ্রামের থেকে সংগ্রহ করে আমাদের যেটা যা বলে আমরা নিজেও একটু বুঝি, যখন যেটা হয় সেটাই বলি আমরা ভাই। তো আপনার এইটা এখন দুধ কি রকম পাচ্ছেন? এটা 2 বেলাতে পাচ্ছি ভাই আপনার 22 21 22 পাচ্ছি। 2 বেলা 21 22 পাচ্ছি। আচ্ছা তাহলে তো প্রচুর দুধ। গাভীর যে স্বাস্থ্য এর তুলনায় তো প্রচুর দুধ হচ্ছে। গাভীটা এই জাতের গরুটা একটু ছোটই হয় ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। তো আপনার এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা? এই গাভীটা 220 ভাই। 2,20,000 2,20,000। আচ্ছা এটা কি তৃতীয় বিয়ান দেখে 2,20,000? হ্যাঁ তৃতীয় বিয়ান দেখে না, গরুটা একটু আপনি আসেন দেখেন। এই দুধে বেশি ভাই, গরুটা ছোট হইলো দুধ বেশি। ঠিক আছে, গরুটা ছোট হইলে দুধ বেশি, এলে 2,20,000 টাকা। আচ্ছা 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 ঠিক আছে। একজনের ফ্যামিলি যদি 3টা লোক থাকে 5টা লোক থাকে, এক গরু দাই চলবে ইনশাল্লাহ। এই এক গরু দাই চলবে, আর কোনো গরু লাগবে না। ঠিক আছে চলেন আমরা আরো দেখি। এটা কি জাতের গাভী? এটা ফিজিয়ান ভাই। ফিজিয়ান গাভী। কয় দাঁত বয়স? এটা 4 দাঁত। 4 দাঁত। সাথে সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। সার বাচ্চা ভাই। সার বাচ্চা। বাচ্চার বয়স কত দিন? বাচ্চার বয়স আজকে 22 দিন। কততম বিয়ানের বাচ্চা এটা? এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা। দ্বিতীয় বিয়ানের বাচ্চা। 22 দিন বয়স না? হ্যাঁ 22 দিন বয়স। হ্যাঁ পরিপূর্ণ দুধ পাচ্ছেন তাহলে? হ্যাঁ পরিপূর্ণ পাইতেছি। 2 বেলা কত লিটার? 2 বেলা 15 পাচ্ছি ভাইয়া। 2 বেলা 15। আচ্ছা তো এই গাভীটা কত টাকা দাম যাচ্ছে? এই গাভীটা 1,60,000 হয়তো বা আলোচনা সাপেক্ষে 2-4-5,000 টাকা কম হবে। আচ্ছা চলেন আমরা আচ্ছা এটা কি জাতের গাভী? এটাও ফিজিয়ান ভাইয়া। এটাও ফিজিয়ান? হ্যাঁ এটাও ফিজিয়ান। আচ্ছা এই গাভীটা কয় দাঁত বয়স? এই গাভীটা 6 দাঁত বয়স। 6 দাঁত বয়স। হ্যাঁ এটার সাথে কি সাদা বাচ্চা? সার বাচ্চা? সাদা সার বাচ্চা ভাইয়া। আচ্ছা বাচ্চা হয়েছে কয়দিন হয়েছে? আজকে 3 দিন বাচ্চার বয়স। 3 দিন বাচ্চার বয়স। কততম বিয়ানের বাচ্চাটা? এটা 3 নম্বর বিয়ানের। এটাও তৃতীয় বিয়ানের হ্যাঁ বাচ্চা? এটাও তৃতীয় বিয়ানের বাচ্চা। আচ্ছা তো এই গাভীটা দ্বিতীয় বিয়ানে দুধ কি হয়েছে কেমন এটা আছে? দ্বিতীয় বিয়ানে আপনার দুধ পাওয়া গেছে 2 বেলা 17-18 পাওয়া গেছে। আচ্ছা এই বিয়ানে এখন শাল দুধ টানতেছে? হ্যাঁ শাল দুধ টানতেছি আমি। সকালবেলা আপনার হইতেছে 13-12। কিরকম আশা করা যায়? আশা করি তবে 17-18 একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা? এই গাভীটার দাম চাচ্ছি 1,80,000। 1,80,000? হ্যাঁ 1,80,000। ঠিক আছে চলেন আমরা আরো গাভী দেখি। এটা কি জাতের গাভী? এটা হচ্ছে আপনার দেশালার, এই হচ্ছে আপনার শায়ালের একটু করস আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা দেশাল এবং শাহিওয়ালের ক্রস জাতের? হ্যাঁ ক্রস জাতের। বাচ্চাটা কি জাতের? বাচ্চাটা সার। বাচ্চাটা হচ্ছে আপনার এই শায়ালের। শাহিওয়ালের বাচ্চা? সার বাচ্চা? হ্যাঁ শায়ালের সার বাচ্চা। আচ্ছা কয় দাঁত বয়স? এটা 6 দাঁত। 6 দাঁত। বাচ্চাটা কততম বিয়ানের বাচ্চা? বাচ্চাটা এটা তৃতীয় বিয়ানের বাচ্চা ভাইয়া। এটাও তৃতীয় বিয়ানের বাচ্চা। আচ্ছা দুধ কি রকম এখন? এটা দুধ পাইতেছি আমি আপনার 2 বেলা 11-12। 11-12। এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা? এই গাভীটা চা দাম 135 ভাই, কিন্তু 135 না 25 হলে বিক্রি করব। 1,25,000? 1,25,000 হলে বিক্রি করব। ঠিক আছে। তো হাফিজ ভাই আপনার এখানে তো সব দেখলাম যে একদম মানে বাচ্চা সহ, এই জিনিসটা খুব ভালো লাগলো। অনেকে তো শুধু প্রেগনেন্ট বিক্রি করে, যেগুলো তো অনেক ঝামেলা আসলে, পরে মানে বাচ্চা হওয়ার পরে দেখা যায় অনেক কথা কাজে মিল পাওয়া যায় না। ঠিক আছে। তো আপনার কাছ থেকে যদি নিতে চাই যে বাগুলো বাচ্চা সহ একদম সব, হ্যাঁ কিভাবে নিবে? এগুলা যাচাই বাছাই করে উনি নিতে পারবে। সব যাচাই বাছাই করে উনি যদি আসে, বাচ্চা আছে সবকটারই বাচ্চা আছে, দুধ আছে, আপনি উনি আসবো, আইসা দেখবো 2 দিন 1 দিন 3 দিন থাইকা জিনিস দেখা দুধ যেটা যে যতটুকু দুধ আছে সেই দুধের হিসাবে দাম দিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাইবো, তাতে কোনো সমস্যা নাই। ঠিক আছে। আর টাকা পয়সা মানে এই যে যাচাই বাছাই করবে, এটা কি কিছু বায়না করতে হবে? না বাইনা বাট্টা কিছু লাগবে না, মানে যাচাই বাছাই করে পরে যাচাই বাছাই করে যদি উনির পছন্দ হয় যে আমি নিব, তাইলে উনি বাইনা বাট্টা দিতে পারে। আর যদি না নেওয়া না নিতে পারে তাহলে উনি ওনার মতন উনি চলে যাবে। আচ্ছা খুবই সুন্দর কথা বলছেন, খুব ভালো লাগলো যে আসলে বায়না ছাড়া একদম। হ্যাঁ বাইনা ছাড়াই দিব, যাচাই বাছাই বলে যে কিছু বায়না করতে হবে তারপর যাচাই বাছাই। এর আগে তো আপনি শামিন ভাই আমার করছেন, আমি আগেও বলছি যে আমার কাছে কোনো বাইনা বাট্টা লাগবে না। উনি আসবে, জিনিস দেখবে, যাচাই বাছাই করে তারপরে যদি পছন্দ হয় তারপরে বাইনা দিবে। আর টাকা পয়সা সব তো ব্যাংকে এখন লেনদেন হয় ভাইজান। অবশ্যই অবশ্যই। ঠিক আছে। ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।